হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ আপনাদের কিছু গোপন তথ্য জানাবো, যে তথ্যগুলো জানলে ফ্রিজ কেনার সময় কখনোই আপনারা ঠকবেন না। এবং কি ফ্রিজ কেনার পরে বাসায় নিয়ে মানুষ যে ভুলগুলো করে সেই ভুল সম্পর্কে আপনাদের জানাবো। অবশ্যই পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা ফ্রিজ সম্পর্কে অনেক কিছুই জানতে পারবেন এবং কি এই ভুলগুলো কখনোই আপনাদের মাঝে আর হবে না। তো অবশ্যই আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে দিয়ে রাখবেন, তাহলে এইসব নতুন ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আপনাদের আমি একটা বিষয় বলি, কারণ এখন প্রত্যেকটা ফ্যামিলিতেই কিন্তু ফ্রিজের চাহিদা আছে এবং সবাই কিন্তু ফ্রিজ ব্যবহার করে। কারণ এখন একজন মানুষ অন্য ফ্যামিলিতে কখনোই কোনো কিছু রাখতে যায় না, সেই জন্য মানুষ ফ্রিজ ক্রয় করে এবং সবাই সবসময় মাথায় একটা জিনিসই রাখে যে কোন কোম্পানির ফ্রিজটা কম দাম, সেই জন্য মানুষ সেই কম দামি ফ্রিজটা ক্রয় করার জন্য বের হয়। কিন্তু তারা কখনোই ভাবে না যে আসলে ফ্রিজটা কম দাম, বাট ফ্রিজটা কতদিন টিকবে বা কেমন ভালো হবে নাকি সেই সব বিষয় কিন্তু এতটা যাচাই করে না। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, যে কোম্পানির ফ্রিজের প্রাইসটা কম, অবশ্যই সেই কোম্পানির মেটেরিয়ালসের দাম বা মানের একটু হলেও কম, সেই জন্য ফ্রিজটা কম দামে তারা সেল করতে পারছে। তাই আপনারা অবশ্যই টাকা একটু বেশি লাগলেও ভালো ফ্রিজ যাচাই করে তারপর ফ্রিজ ক্রয় করবেন, যাতে আপনারা অনেকদিন ফ্রিজটা ব্যবহার করতে পারেন। ফ্রিজটা কেনার সময় অবশ্যই কয়েকটা বিষয় মাথায় রাখবেন, কয়েকটা বিষয় মাথায় রেখে ফ্রিজটা ক্রয় করবেন। যেমন প্রথমত আপনারা ফ্রিজ ক্রয় করলে অবশ্যই কোম্পানির শোরুম থেকে, যে কোম্পানির ফ্রিজ ক্রয় করেন সেটা সরাসরি কোম্পানির ফ্রিজ বা কোম্পানির শোরুম হতে ফ্রিজটা ক্রয় করবেন। এবং দ্বিতীয়ত আপনার ফ্রিজটা কেনার সময় অবশ্যই যাচাই করবেন যে ফ্রিজটার কম্প্রেসারের যে পাইপটা সেটা কি কপারের না অ্যালুমিনিয়ামের। ফ্রিজটা কেনার সময় অবশ্যই দেখবেন যে কম্প্রেসারে যে পিছনে যে পাইপটা এই পাইপটা কি অ্যালুমিনিয়াম না কপার। এরকম যদি সেম লাল থাকে বা কপারের পাইপ সবসময় এরকম লাল হয়, আর যদি দেখেন যে এরকম সাদা, তাহলে বুঝবেন এটা অ্যালুমিনিয়ামের। এবং অবশ্যই অ্যালুমিনিয়ামের যদি হয়ে থাকে তাহলে আপনার সেটা ফ্রিজটা ভালো হবে না। তাই আপনারা দেখে কিনবেন যে এরকম জানি কপারের হয়। কপারের হলে 100% ফ্রিজটা ভালো হবে। আর এইসব জিনিসটা যাচাই করে ফ্রিজটা আপনারা ক্রয় করবেন। 3 নম্বরে আপনারা যাচাই করবেন যে আপনার যে ফ্রিজটা ক্রয় করছেন সেটা কি ফ্রুট গ্রেড প্লাস্টিক নাকি। এখানে যে চিহ্নটা দেখতেছেন সেটা আপনার যদি এই ফ্রিজে সেম চিহ্নটা থাকে তাহলে বুঝবেন যে এটা ফ্রুট গ্রেড প্লাস্টিক দিয়ে তৈরি এবং এই ফ্রিজটা 100% ভালো এবং এই প্লাস্টিকে খাবার অনেক ভালো থাকে। সেজন্য এইসব বিষয় যাচাই করে ফ্রিজটা ক্রয় করবেন। মানুষ ফ্রিজ কিনে বাসায় নিয়ে যে মারাত্মক ভুলগুলো করে, যে তারা পাশের বাসায় যে ফ্রিজটা দেখে যে আমার পাশের বাসায় ফ্রিজ আছে, সেটা পাওয়ার দেওয়া আছে 6 বা 5-এ, তারা কি করে বাসায় এসে তার ফ্রিজটার পাওয়ারও সেম দিয়ে দেয়। না, আপনারা এই মারাত্মক ভুলটা কখনোই করবেন না। কারণ যে এইখানে আপনারা পাওয়ার দেওয়ার সময় অনেকেই বিশেষ করে ভুল করে, যে আপনারা এখানে দেখবেন যে এই যে এখানে যে দাগ আছে সেই দাগ বরাবর যে লেখাটা রাখবেন, এখন যেরকম সাথে আছে আপনারা অবশ্যই পাওয়ারটা কমে দিয়ে দেবেন, মানে 3-এ দিয়ে দেবেন। কারণ সিঙ্গার ফ্রিজ 3-এই সর্বোচ্চ বেস্ট পাওয়ার, আপনার এর থেকে বেশি দেওয়ার প্রয়োজন নাই। কারণ এখন
সিঙ্গার ফ্রিজে যে গ্যাসটা ব্যবহার হয় R600A গ্যাস, সেই গ্যাসটার কারণে ফ্রিজের আপনার বিদ্যুৎ বিল অনেক কম আসে এবং কি ফ্রিজের বরফটাও অনেক কম হয়। তাই আপনারা 3 দিয়ে দিবেন। এবং যদি দেখেন যে 3 দেওয়ার পরে আপনার ফ্রিজটার বরফ অতিরিক্ত বেশি হচ্ছে, তখন আপনি কি করবেন, পাওয়ারটা 2 দিয়ে দেবেন। কিন্তু পাশের বাসার ফ্রিজ দেখে এসে মানে আপনার বাসায় সেম পাওয়ারটা দিবেন, এইরকম মারাত্মক ভুল কখনোই করবেন না। কারণ এই যে দাগ বরাবর আপনারা 2 দিয়ে দিবেন যদি বরফটা বেশি হয়। তারপর 3 ব্যবহার করা বেস্ট, 3 ব্যবহার করবেন, তাহলে আপনার ফ্রিজটা অনেক ভালো থাকবে। এই বিষয়গুলি আপনারা একটু মাথায় রাখবেন, কারণ পাশের বাসার অবস্থা দেখে নিজের বাসাও সেম কাজ করা যাবে না। কারণ এক একটা ফ্রিজের ক্যাটাগরি কিন্তু এক এক রকম, কারণ এক এক কোম্পানির ক্যাটাগরি এক এক রকম। তাই আপনারা অন্য কোম্পানির ফ্রিজ দেখে আপনার বাসার ফ্রিজটাও সেম পাওয়ারে দিবেন না। এবং কি আরেকটা বিষয় বলি, কারণ এখন যে ফ্রিজগুলো তৈরি হয়েছে, কারণ আগের যে ফ্রিজ ছিল সেটার কিন্তু গ্যাসটা ছিল অন্য গ্যাস, সেই জন্য ফ্রিজে অতিরিক্ত বিদ্যুৎ বিল আসতো এবং কি বরফের পরিমাণও অনেক বেশি হতো। আর এখন যে গ্যাসগুলো ব্যবহার করা হয় যে R600A গ্যাস, এই গ্যাসটার কারণে আপনার বরফের পরিমাণটা অনেক কম হয় এবং বিদ্যুৎ বিলটা অনেক কম হয়। বাসায় নেওয়ার পরে আরেকটা বিষয় যেটা ভুল করে, গুরুত্বপূর্ণ ভুল, এই ভিতরে আপনাদের আমি দেখাচ্ছি ক্লিয়ার দিয়ে। এই যে এটা হলো ড্রেন লাইন। বাসায় নেওয়ার পরে এই ড্রেন লাইনটা অনেকেই কী করে, বন্ধ রাখে, খুলে দেয় না। কিন্তু বাসায় নিয়ে আপনারা কী করবেন, এই সাথে সাথে ড্রেন লাইনটা খুলে দিবেন। কারণ নর্মালে যে হালকা পরিমাণ পানি হয়, এই ড্রেন লাইনটা এইটা দিয়ে সরাসরি কম্প্রেসারে চলে যায় এবং কি কম্প্রেসারে সেটা শুকিয়ে নেয়। আরেকটা বিষয় আপনাদের বলি, যদি কখনো দেখেন যে নর্মালে পানি জমছে আপনার ড্রেন লাইন দিয়ে, পানিটা সম্পূর্ণ শুকিয়ে যাচ্ছে না, তখন কি করবেন, এই যে ড্রেন লাইনটা দেখতেছেন, এইখানে আপনার 1 গ্লাস গরম পানি করবেন, গরম পানি করে এখানে দিয়ে দিবেন এবং কি আপনার শক্ত তার অথবা গুনা দিয়ে ভিতরে কয়েকবার আপনারা প্রবেশ করাবেন। দেখবেন যে তাহলে আপনার অটোমেটিকলি ড্রেন লাইনটা ক্লিয়ার হয়ে যাচ্ছে এবং কি নর্মালে তখন আপনার পানি জমবে না। এবং কি নর্মালে যদি পানি জমে বা ড্রেন লাইন দিয়ে যদি পানিটা শুকিয়ে না যায় বা কম্প্রেসারে না যায়, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি যেভাবে সিস্টেমটা বললাম যে 1 গ্লাস গরম পানি করে ওই ড্রেন লাইন দিয়ে আপনার ঢেলে দিবেন এবং কি শক্ত তার দিয়ে সেখানে কয়েকটা বার আঘাত করবেন, দেখবেন যে আপনার ফ্রিজটার এই ড্রেন লাইনটা তখন ক্লিয়ার হয়ে যাবে এবং কি নর্মালি আর কখনো পানি জমবে না। এবং আপনাদের আমি এই ফ্রিজটা ডিপটা কিভাবে ওয়াশ করতে হয় সেই সম্পর্কে জানাবো এখন। কারণ এখনকার ফ্রিজে কিন্তু আগের মতো এতটা বরফ জমে না, এই সাইড দিয়ে হালকা পরিমাণ বরফ হয়। এবং আপনারা ওয়াশ করার সময় কি করবেন, এখন সিঙ্গারের প্রত্যেকটা ফ্রিজে R600A গ্যাস ব্যবহার করা হয়, সেই জন্য আগের তুলনায় 60% বিদ্যুৎ সাশ্রয় হয় এবং কি বরফের পরিমাণও অনেক অতিরিক্ত কম। কারণ আগের ফ্রিজে মিনিমাম 2 থেকে 3 ইঞ্চি পুরো হয়ে যেত বরফে, আর এখনকার ফ্রিজে ওই পরিমাণ বরফ হয় না, অনেক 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 কম হয়। কারণ এখনকার ফ্রিজ আগের মতো না। কারণ এখন যে সাইড দিয়ে দেখাচ্ছি, এই যে এই দিক দিয়ে হালকা তুষারের মতো বরফগুলো হয় এবং 2 সাইডেই সেম, যে এই সাইডেও সেম একই রকম হালকা বরফ হয়। সেই জন্য আপনারা ফ্রিজটা ওয়াশ করার সময় রাতে বন্ধ করে রাখবেন এবং সকালে ঘুম থেকে উঠে আপনার ফ্রিজের যে ভিতরে যে পণ্যগুলো রাখা ছিল সেগুলো কি করবেন, সবগুলা বাইরে বের করবেন এবং বাইরে বের করে
আপনারা চাইলে গরম পানি দিয়ে সুতি ল্যাকড়া ভিজিয়ে পরিষ্কার করতে পারেন। তাহলে আপনার ফ্রিজটা ভালো পরিষ্কার হবে। এবং কি কখনোই আপনারা চেষ্টা করবেন না যে বরফগুলা মানে শক্ত কিছু দিয়ে আঘাত করে বরফগুলো তুলে ফেলার জন্য, তাহলে আপনার ফ্রিজটার ক্ষতি হয়ে যাবে। এবং এই রাতে বন্ধ করে সকালে ওয়াশ করবেন, তাহলে আপনার ফ্রিজটা কখনো কোনো ক্ষতি হবে না। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এবং কি অবশ্যই নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, তাহলে সবার আগেই আপনার কাছে ভিডিওটা চলে যাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।